আসসালামু আলাইকুম। কুকিং উইথ মিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য ৬টি চিকেন ভেজিটেবল রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে বরবটি, গাজর, বাঁধাকপি আর পেঁপে নিয়েছি। আমি এগুলো সিদ্ধ করে নেব। পেঁপে আর বরবটি যেহেতু একটু দেরিতে সিদ্ধ হয়, সেগুলো আগে দিয়ে দিব। তারপরে গাজর দিয়ে দিব। এগুলো ভালো করে সিদ্ধ করে নেব। এগুলো হালকা সিদ্ধ হয়ে আসার পরে আমি বাঁধাকপিগুলো দিব। এখন দিচ্ছি না আমি বাঁধাকপিগুলো। সামান্য পরিমাণে একটু লবণ দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। সেদ্ধ হয়ে গেলে আমি এগুলো পানি ছেঁকে নিয়ে নিব। আপনারা পানিগুলো অন্যান্য ভেজিটেবল স্যুপ হিসেবে ইউজ করতে পারেন, যে যেভাবে ইউজ করতে চান। যেহেতু পানিতে অনেক পুষ্টিগুণ, সবজির অনেক পুষ্টিটা পানির মধ্যে রয়ে গেছে, আমি ইউজ করছি না। আমি এখানে চিকেন নিয়েছি, বুকের মাংস। এখানে 200 গ্রামের মতো চিকেন আছে। এখানে আমি রসুন আদার পেস্ট দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি এবং লেবু রস দিয়েছি 1 টেবিল চামচের মতো। দিয়ে চিকেনটা ভালো করে মেখে নিব লবণ দিয়ে। এবার একটি পাতিলে তেল দিব। সরিষার তেল আমি ইউজ করছি। সরিষার তেল আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন, আমি সরিষার তেল ব্যবহার করছি। ভালো করে ভেজে নেব। হালকা ভেজে তারপর আমি ওইটা উঠিয়ে নেব চিকেনগুলো। ব্যাস হয়ে গেছে আমার চিকেন ভাজাটা। এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। এরপর আমি সেই পাতিলে আবার একটু তেল দিয়ে পেঁয়াজ কিউব আকারে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি আদার পেস্ট দিয়েছি 1/2 চামচ, রসুনের পেস্ট সামান্য পরিমাণে, জিরে গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে, 1/2 চামচ থেকে কম দিয়েছি, আপনারা দেখছেন। এরপরে আমি এখানে এবার দেব দারচিনি আর গোলমরিচ। ভালো করে মশলাটি কষিয়ে নিয়ে এবার আমি চিকেনের বুকের মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। ওগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমি এবার সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ব্যাস এভাবে করে আপনারা ভেজে নিতে পারেন চিকেন সটি ভেজিটেবল। বাচ্চারাও খুব পছন্দ করবে এই ধরনের, যদি আপনার চিকেন সটি ভেজিটেবল আপনারা রান্না করেন, সবাই খেতে পছন্দ করবে।